নমস্কার বন্ধুরা, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে বলে রাখছি যে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন। ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ হতে চলেছে এবং আপনাদের অনেক কাজে আসবে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে আমার ব্রাহ্মা মুরগি এবং ফ্রিল ব্যাক মুরগিকে নিয়ে। তো এইখানের কিছু কিছু মুরগি মোটামুটি 2-4-5 দিনের মধ্যে ডিম পাড়াও শুরু হয়ে যাবে। তো এইখানটায় আমার কিছু 15-16 বা 16-17টা মুরগি রয়েছে। তো আপনাদের যদি ব্রাহ্মা ফার্মিংয়ের ইন্টারেস্ট থাকে বা আপনাদের যদি ব্রাহ্মা পছন্দ হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে ফোন নাম্বার দেওয়া রইল, যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমার এইখানে লেভেন্ডার, বাফ, রেড, তারপর ডার্ক, কলম্বিয়ান, লাইট সবকটা ব্রাহ্মার কালারই আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে সাদা মুরগিটা দেখতে পাচ্ছেন, এই সাদা মুরগিটাও কিছুদিনের মধ্যে ডিম পাড়া শুরু হয়ে যাবে। তো আপনাদের যদি আমার ফার্ম ভিজিট করতে হয় তাহলে অবশ্যই আসবেন। অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা কুলাই বাজার। তার থেকে ভালো গুগল ম্যাপে চ্যানেলের নামটা আবালাতা ফার্মিং দিয়ে সার্চ করবেন, প্রপার লোকেশনটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের এই ব্রাহ্মা ফার্মিং কীরকম লাগে সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার এখানে বেশি মুরগি নেই, আর অল্প কটা রয়েছে। তো যদি কারোর প্রয়োজন হয় তাহলে অতি সত্বর অবশ্যই যোগাযোগ করবেন, কেন যে আগে যোগাযোগ করবেন সেই পেয়ে যাবেন। আর আমার এখানে এই সপ্তাহটা আমি একটা অফার রেখেছি, কেন এই সপ্তাহটা মেইনলি হচ্ছে আমার ফার্ম ওপেনিংয়ের বার্থডে বলতে পারেন। তো এই সপ্তাহে আমি ফার্ম ওপেন করেছিলাম, তো যেই কারণে এখানে একটা অফার রেখেছি। তো যারা আমার এক্সিস্টিং কাস্টমার রয়েছে এবং যারা চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন ওনাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা খুব ভালো একটা অফার রেট, ডিসকাউন্ট রেটে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা আসুন, ফার্ম ভিজিট করে যান। তার জন্যে যে কিছু নিতে হবে সেটা কোনো কথা নেই, অনেক দূর দূরান্ত থেকে এসেও ফার্ম ভিজিট করে গেছে। তো আপনাদের যদি ফার্ম ভিজিট করতে হয় অবশ্যই আসবেন। ব্রাহ্মা ছাড়া আরও অনেক ভ্যারাইটির মোরগ মুরগি রয়েছে, স্মল ব্রিডের মধ্যেও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিন আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।